হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, চ্যানেলটার মধ্যে কসমেটিক্স প্রোডাক্ট সম্পর্কে নতুন ভিডিও আপলোড করা হয়। ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য, কসমেটিক্স সম্পর্কে ভালো একটা আইডিয়া নেওয়ার জন্য এবং রাখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন লেটেস্ট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য, আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য খুবই জনপ্রিয়, পপুলার, চমৎকার কিছু কোরিয়ান ব্র্যান্ডের ক্রিম এবং সানক্রিম আমরা নিয়ে আসছি আপনাদের সামনে, যেগুলো বর্তমানে ভাইরাল এবং খুবই পপুলার প্রোডাক্ট। সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো নেচার প্লাস। এই যে দেখতে পাচ্ছেন নেচার প্লাস কোলাজেন সানক্রিম, এটার রিভিউ কিন্তু খুবই ভালো। এটা 100% কোরিয়ান প্রোডাক্ট। এটা নিয়ে আমাদের পূর্বে একটা ভিডিও দেওয়া আছে অনেক আগে, তো আমি আবার নতুন করে আপনাদের সামনে এটা নিয়ে আসলাম। অন্য কিছু সানক্রিম আছে সেটার সাথে নিয়ে আসলাম। তারপর আপনাদেরকে দেখাবো এই যে এটা বিউমাইর স্নাইল সানক্রিম। এটা কিন্তু বর্তমানে খুবই পপুলার একটা প্রোডাক্ট। এটা মেল ফিমেল স্কিনে দিতে পারবেন, ছেলেদের এবং মেয়েদের স্কিনে দিতে পারবেন, কোনো সমস্যা না। এটা এই যে এটাও মেড ইন কোরিয়া, এটাও মেড ইন কোরিয়া। প্রত্যেকটার কিন্তু এখানে মেড ইন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বারকোড স্ক্যান করে আপনারা নিতে পারবেন। 100% অথেন্টিক না হলে নেবেন না। 100% কোরিয়ান প্রোডাক্ট এগুলা। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে সোয়েট অর ওয়াটারপ্রুফ। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনার স্কিনে এই যে ওয়াটারপ্রুফ। এটা 100% ওয়াটারপ্রুফ সানক্রিম। এটা আপনারা পানি দিয়ে মুখ ওয়াশ করলেও আপনার যাবে না সানক্রিমটা। হ্যাঁ, চলে যাবে যখন আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করবেন। হ্যাঁ, ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করলে চলে যাবে। এটা দেওয়ার পর আপনার স্কিন ঘামাবে না, সোয়েটিং করবে না, আপনার স্কিনটা একদম সফট এবং নরম থাকবে। আর এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি সানক্রিম। এটা আপনার স্কিনটাকে হোয়াইটেনিং দেখাবে। এই যে SPF 50 হোয়াইটেনিং অ্যান্টি রিঙ্কেল। যাদের স্কিনে রিঙ্কেলের প্রবলেম আছে অবশ্যই আপুরা ও ভাইয়ারা এই যে মাল্টি সানক্রিমটা নেবেন। আপনার রিঙ্কেলের প্রবলেমটাও রিডিউস হয়ে যাবে, ডে বাই ডে চলে যাবে। আপনার স্কিনটা হোয়াইটেনিং করবে, ফর্সা করবে। আর আপনার স্কিনটা তো মানে সূর্যের আলো থেকে প্রোটেক্টিভ, সুরক্ষিত রাখার জন্য খুবই ভালো কাজ করবে। এটা কিন্তু SPF 50 70 ml একটা প্রোডাক্ট। এটাও মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেড ইনটা দেওয়া আছে, বারকোডও দেওয়া আছে। আপনার স্কিন করলে মেড ইন কোরিয়া আসবে। আর এই যে এটা হচ্ছে খুবই টপ সানক্রিম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সিক্রেট টোন আপ সানক্রিম। যেসব আপুরা বিবি ক্রিম ইউজ করেন, আপনারা বিবি ক্রিম না ইউজ করে আপনারা এটা নিতে পারেন। বিবি ক্রিমের কাজও করবে, আপনার স্কিনটা সূর্যের তাপ থেকে সুরক্ষিত রাখবে। এই যে SPF 50 দেওয়া, এটাতে দেখতে পাচ্ছেন, এটা আপনার SPF 50 দেওয়া। এটা আপনার টোন আপ সানক্রিম, আপনার স্কিনটাকে টোন আপ করবে, গ্লো করবে, ফর্সা দেখাবে আপনার স্কিনটাকে। অন্যান্য সানক্রিম যেমন ইউজ করলে স্কিনটা কালো দেখায়, স্কিন ঘামে, সেরকমটা তো হবেই না। এটা আপনার স্কিনটাকে ফর্সা দেখাবে, গ্লো দেখাবে, সুন্দর দেখাবে। হ্যাঁ, এটাও কিন্তু মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে মেড ইন দেওয়া আছে, মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। এখন আপনাদেরকে দেখাবো ভাইরাল সানক্রিম এবং ফেস ক্রিম। এই যে এটা হচ্ছে আপনার গ্লুটাথায়নের টোন আপ সানক্রিম। এই যে দেখতে পাচ্ছেন গ্লুটাথায়নের টোন আপ সানক্রিম। এই যেটা হচ্ছে গ্লুটাথায়ন ক্রিম। এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি 2টা ভিডিও দেওয়া আছে। এটা সানক্রিমটা আমাদের কাছে ছিল না আগে, তো যেহেতু সানক্রিমটা আসছে, সানক্রিম এবং ফেস ক্রিম এবং এই যে সাবান, গ্লোটার সাবান, তিনটা আপনাদের সামনে একসাথে নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে গ্লোটার সানক্রিম, হ্যাঁ, আর এটা হচ্ছে ফেস ক্রিম, এটা হচ্ছে সাবান। আর এটা তো গ্লুটাথায়ন তো খুবই হেভি একটা ব্র্যান্ড। এটা কোরিয়ান প্রোডাক্ট, বর্তমানে ভাইরাল প্রোডাক্ট। এটা খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা আপনার স্কিনে মেলাজমার কাজ করবে, মেস্তা দূর করার জন্য খুব ভালো কাজ করে। এটা রিঙ্কেল দূর করার জন্য ভালো কাজ করে, পাশাপাশি আপনার স্কিনের হোয়াইটেনিং করবে, গ্লো করবে, ফর্সা করবে। হ্যাঁ, আপনার স্কিনটাকে আপনারা এটা ইউজ করবেন। এই গ্লুটাথায়ন ক্রিমটা আপনারা রাতের বেলা ইউজ করবেন, দিনের বেলা আপনারা এই সানক্রিমটা ইউজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিটা কোলাজেন টোন আপ সানক্রিম মেলাজমা X। এটাও কিন্তু কোরিয়ার। এই যে প্রত্যেকটা প্রোডাক্টই কোরিয়ার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা পিওর গ্লুটা হোয়াইট সোপ সাবান। তো সানক্রিমটা হচ্ছে প্রাইস কত নিচ্ছে আমরা? সানক্রিমটাও 1150, ফেস ক্রিমটাও 1150, সাবানটা 550। সানক্রিম 1150, ফেস ক্রিম 1150, সাবানটা 550 টাকার মাধ্যমে খুবই হ্যাপি এই প্রোডাক্টগুলো। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট মানে ইউজ করতে পছন্দ করেন, ওইসব আপুদেরকে, ওইসব ভাইয়াদেরকে বলবো আপনারা অবশ্যই গ্লুটাথায়ন ক্রিম, সানক্রিম এবং সাবানটা নেবেন। আপনার স্কিনটা ভালো থাকবে, আপনার স্কিন থেকে বয়সের ছাপ দূর করবে।
আপনার স্কিনটা লুকিং ইয়াং দেখাবে। আর খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো নিয়ে বলার কিছুই নাই। কীভাবে সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে 2টা হটলাইন নাম্বার দেওয়া আছে। নাম্বারগুলো সেভ করার সাথে সাথে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বাসায় বসে খুব ইজিলিভাবে আমাদের থেকে সংগ্রহ করে ফেলতে পারেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ঢাকা সিটির ভিতরে তো আমাদের হোম ডেলিভারি আছেই। আর প্রত্যেকটা কী কাজ আপনাদেরকে তো সব কিছুই বলে দিয়েছি, আপনাদেরকে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকা, 650 টাকায়। নেচার প্লাসটাও পেয়ে যাচ্ছেন 650 টাকায়, এবং ইন্টেন্সিভ ইউভি সানক্রিমটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। আর এগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট। আবারও বলি, বারকোড স্ক্যান করে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক কপি প্রোডাক্ট, ফেক প্রোডাক্ট পাওয়া যায়, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটা। আর এই যে মাল্টি ফাংশন যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা নিতে পারেন 850 টাকার মাধ্যমে, 850 টাকার মাধ্যমে এই মাল্টি সানটা আপনারা ইউজ করতে পারেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা 850 টাকার মাধ্যমে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা, সিক্রেট টোন আপ সানক্রিমটা আমাদের থেকে আপনারা খুবই চিপ রেটে পেয়ে যাচ্ছেন। মাত্র 650 টাকার মাধ্যমে টোন আপ সানক্রিমটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র 650 টাকায় টোন আপটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে ফেলতে পারেন। আর এগুলোর প্রাইসটা আপনাদেরকে বলেই দিয়েছি, আবার বলে দেই। 1150 টাকা গ্লুটাথায়ন সান, গ্লুটাথায়ন ক্রিম 1150, এবং সাবানটা হচ্ছে 550। তো যেহেতু দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা শপিং মল, আমরা কোনো ধরনের কোনো কপি অথবা ফেক প্রোডাক্ট বিক্রি করি না। সর্বদা আপনাদেরকে অথেন্টিক ভালো মানের প্রোডাক্ট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। কেননা আপনি ভালো রেজাল্ট পেলে আপনি কিন্তু আরেকজনকে বলবেন যে ভাইয়ের থেকে প্রোডাক্ট নিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি, তুমি একটা নিতে পারো। সত্যিকারের অর্থে যদি আপনি ভালো রেজাল্ট পান, আপনি এটা আরেকজনকে অবশ্যই বলবেন, এটা আমরা ট্রাস্ট করি। আর আপনাদেরকে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়া হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব। আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিলে আমাদের শোরুমের গুডউইল বাড়বে, এটা আমরা সর্বদা চাই। তো কীভাবে সংগ্রহ করবেন ডিটেলস তো সবই বলে দিয়েছি। ভিডিওর স্ক্রিনে 2টা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেভ করলে সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বাসায় বসে ইজিলিভাবে সংগ্রহ করে ফেলতে পারেন। এবং যাদের ইমো হোয়াটসঅ্যাপ নেই তারা সরাসরি মোবাইলের মাধ্যমে কল করে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। হ্যাঁ, কল করে আপনারা ঝটফট করে অর্ডার করে ফেলতে পারেন। এখন আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট, ইন্দিরা রোড, শাহজাহান পয়েন্ট মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, নিচতলা 113 নম্বর শপ, রাফি কসমেটিক্স বিডি। আবার বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট, ইন্দিরা রোড, শাহজাহান পয়েন্ট মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, নিচতলা 113 নম্বর শপ, রাফি কসমেটিক্স বিডি। আর ভিডিও লাস্টে আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে ডেফিনেটলি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন লেটেস্ট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে, আপনারা ওই লিঙ্কে আছে, ওইখানে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা সরাসরি সেখানে গিয়ে অর্ডার করতে পারেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওর লাস্টে আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন লেটেস্ট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিও।